সোনাটা রাগ করে না সোনা, রাগ করে না সোনা। চিও রাগ করে না। ও রাগ করেছিল ফার্স্টে, আমার পিকু বাবুটা রাগ করেছিল গো, খাঁচা থেকে বেরোচ্ছিল না। কালকে একটু বাড়ি গেছিলাম, কালকে 2টোর সময় বাড়িতে এই রুম থেকে বেরিয়েছিলাম। রাত্রেবেলা ওরা একা ছিল, আর এখন বাজে 2টো। চলে এসেছি আমি সোনা। এবার ওদেরকে খাঁচার মধ্যে রেখে দিয়ে গেছিলাম। চাদর ঢাকা দিয়ে একটু খোলা রেখে, তার সাথে লাইট জ্বলছিল রুমে, তার সাথে ঠিক খাঁচার বাইরে একটা লাইট জ্বালিয়ে রেখে গেছিলাম যাতে একটু টেম্পারেচার মেনটেন করে। কিন্তু ও তো দেখতে পায়নি, সেই জন্য রাগ করেছিল, খাঁচা থেকে বেরোচ্ছিল না। হ্যাঁ রে বাবু, রাগ করেছিলি? অনেক পরে বেরোলো, ভাবছি কোথায় চলে গেলো আমাকে একা রেখে। সোনাটা কত অভিমানী, কত অভিমানী। চিও চিও চিও। সোনাটা কত রাগ করতে জানে, হ্যাঁ কত রাগ করতে জানে রে খোকাটা। এইটুকু ছানা এত রাগি, এত অভিমানী। চিও চিও। আমরা কালকে ঝাড়গ্রাম গেছিলাম, আজকে ফিরে চলে এসেছি। সোনা বাবুটা রাগ করে না সোনা, কাঁদছিল না, কাঁদছিল। বুঝতে পেরেছিস তো, কাঁদছিল। হ্যাঁ সোনা। সোনা সোনা বাবুটা, খাওয়া দাওয়া করেছিস তো ঠিক করে? খাওয়া দাওয়া করেছিস ঠিক করে? ঠান্ডা লাগেনি তো সোনা? ঠান্ডা লাগেনি তো? চিও চিও। সোনা বাবুটা আমার, সোনাটা গো, সোনাটা। কত রাগ, কত রাগ। আর রাগ করতে হবে না, আমি চলে এসেছি। হ্যাঁ সোনাটা, আর রাগ করতে হবে না খোকা। ও সোনাটা এত রাগ, এত রাগ, কত রাগ, এইটুকু ছোট্ট পুচকি, এত রাগ তোমার? এত রাগ, এত এত রাগ, এত রাগ। কত রাগ। আর রাগ করতে হবে না, আমরা এবার একসাথে খাবো। একসাথে খাবো, তুমি আমার কাঁধে বসে থাকবে। হ্যাঁ সোনাটা। সোনাটা, সোনাটা। পিকু সোনা খুশি হয়ে গেছে, আমি চলে এসেছি। খোশ মেজাজে আছে এখন, খোশ মেজাজে। চুনুটা খোশ মেজাজে থাকলে এরকম করে, জানো শোনা? হ্যাঁ তো।
আমিও করে দিই তোকে।